অটোমেটেড টেলার মেশিন, যা সংক্ষেপে আমরা এটিএম মেশিন বলেই চিনি। এটি এমন একটি ইলেকট্রনিক টেলিযোগাযোগ ডিভাইস যার মাধ্যমে কোনো ধরনের লোকবল ছাড়া কোনো আর্থিক প্রতিষ্ঠানের গ্রাহকদের আর্থিক লেনদেন, বিশেষ করে নগদ টাকা উত্তোলনের কাজে এটি ব্যবহার করা হয়। এই যন্ত্রের ধারণা প্রথম স্কটল্যান্ডের অধিবাসী জন শেফার্ড ব্যারনের ভাবনাতেই আসে। চকলেট বেন্ডিং মেশিন দেখেই তিনি এটিএম তৈরির কথা চিন্তা করেন। 1967 সালে 27 জুন লন্ডনে বার্কলেস ব্যাংকের অ্যানফিল্ড শাখায় সর্বপ্রথম এটিএম স্থাপন করা হয়। মেশিনটি পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বারের ভিত্তিতেই কাজ করত। দিন দিন এই মেশিনের ব্যবহার বাড়ছে। বাংলাদেশে দিন দিন এটিএমের সংখ্যাও বাড়ছে। যেভাবে কাজ করে এটিএম মেশিন, প্রথমে আমরা কার্ড প্রবেশ করার পর পিন নাম্বার চাপতে হয়। তারপর পিন নাম্বার আইডেন্টিটি চেক করার পর তার রিকোয়েস্ট ব্যাংকের এটিএমের সুইচে যায়। তারপর সেখান থেকে ভেরিফাই হলে অ্যাকাউন্টে টাকা উত্তোলন করা যায়। এই প্রক্রিয়া মাত্র কয়েক ন্যানো সেকেন্ড এর মাধ্যমে সম্পন্ন করা হয় এবং গ্রাহক টাকা পায়।